তুমি তো প্রত্যেকদিনই নদীর কূলে মাছ মারো, তুমি কি সাঁতার দিতে জানো? জানি। কি করে বুঝবো? আমি এক হাঁটু জলে দাঁড়িয়ে থাকবো, তুমি যদি এক হাঁটু জলে এসে আমাকে স্পর্শ করতে পারো, সাথে সাথে মালা বদল তো। তাই বুঝি? হ্যাঁ, অবশ্যই যাব। এবার হাঁটু জলে এসো গো না, তবে দিব ধরা সুন্দর গোদান। বেহুলা আমি রে, হাত ধরাই এলাম কন্যা দেহ তুমি ধরা সুন্দরী কন্যা গো বেহুলা বলে। এবার কবর জলে এসো গো না, তবে দিব ধরা সুন্দর গোদানে। বেহুলা আমি রে, কবর ধরাই এলাম কন্যা দেহ তুমি ধরা সুন্দরী কন্যা গো বেহুলা বলে। এবার বক্ষ জলে এসো গো না, তবে দিব ধরা সুন্দর গোদানে। বেহুলা আমি রে, বাবা ধরাই এলাম কন্যা দেহ তুমি ধরা সুন্দরী কন্যা গো বেহুলা বলে। কষ্ট জলে এসো গো না, তবে দিব ধরা সুন্দর গোদানে। অবলা তুঞ্জ বাবা ধরাই এলাম কন্যা দেহ তুমি ধরা সুন্দরী কন্যা গো এই জলে মোড়া হয়ে পড়ে থাকবে সুন্দরী। এছাড়া আমার কোনো উপায় ছিল না। তোমায় যে নিয়ে যদি পাগলেরই হতাম, কেন বাবা মা শ্বশুর শাশুড়িকে ছেড়ে আপন স্বজনকে ছেড়ে আমি জলে ভেসে যেতাম। পড়ে থাকো হিজলে মোড়া হয়ে, মনে মনে আশীর্বাদ করো, যতদিন আমার স্বামী জীবদানে ফিরিয়ে পাবো না, ততদিন তোমাদের নিস্তার নেই। বিদায় বিদায়। গোদাবীরকে অভিশাপ দেওয়ার সঙ্গে সঙ্গে দেখি আমার স্বামীর দেহ একটাও মাংস নেই। আমার স্বামীর দেহখানা পচে গেছে, গলে গলে জলে পড়ে যাচ্ছে। আমার স্বামীর হাড়গুলো যেন ছুটে ছুটে এলোমেলো হয়ে যাচ্ছে। আমি কি নিয়ে যাব দেবতা নগরে? কেমন করে আমার স্বামী জীবদান নেবে? হারাইব স্বামী ধন অমূল্য রতন, আর না ফিরিয়া যাব বুঝি দেশে। এই অমূল্য রতনকে কি আমি হারিয়ে দেব? গলিয়া পচিয়া কেন আমার স্বামী মৃত দেহ। আমার স্বামীর মাথার চুলটা ভেসে যায় শ্যামলে চামক, কপাল খানি ছুটে পড়ে দ্বিতীয়ার চাঁদ, ভুরুখানি ছুটে পড়ে শ্রী রামের কামা, চোখ দুটো ছুটে পড়ে আকাশেরও তারা, নাসিকা খানি ছুটে পড়ে কাটারির ধারা, দন্তখানি ছুটে পড়ে বিজলির মতো, কান দুটো ছুটে পড়ে পানের সমা, গলাখানি ছুটে পড়ে কলসের মতো, পক্ষখানি ছুটে পড়ে পর্বতর সমা, আঙুলখানি ছুটে পড়ে চিনি চম্পা কলা,
ছুটে পড়ি ভান্ডারও সমান কমর খানি ছুটে পড়ি আমার স্বামীর কমরটা উখলের মতো জলে ডুবছে ভাসছে জাংখানে কেন কদলী বৃক্ষ কলা গাছের মতো কেন ঢেউর মতো ভেসে চলে যাচ্ছে আঙুল খানি ছুটে পড়ে আঙুর ফল রসমানো আমি কি নিয়ে যাবো দেবতা নগরে ও মা মনসা ও মা অভয়া দয়া করে দেখা দাও ও মা মনসা ও মা অভয়া দয়া করে দেখা দাও জীবন মরণে শয়ন সমানে জীবন তোমার ও মা মনসা ও মা অভয়া দয়া করে দেখা দাও চিন্তা নাহি করো কন্যা সাহের ঝিয়ারি তোমারই ঘোড়ার সারথি দেখো শ্রীজয় বিশহরী বিফলে জাননি আরে বুঝি আমার স্বামী জীবদানে ফিরিয়ে পাবো না কেন কেমন সংকটে পড়েছো তুমি মা আমার স্বামীর দেহ গলে গেছে পচে গেছে গলে গলে জলে পড়ে যাচ্ছে আমার স্বামীর দেহে একটা মাংস নেই হাড়গুলো ছোট ছোট জলে পড়ে যাচ্ছে আমি কি নিয়ে দেবতা নগরে যাব মা তাই বুঝি তুমি চিন্তিত তাই না হ্যাঁ মা শোনো তবে তোমার স্বামীর সর্বস্তি ধৌত করে সুন্দরী করে বিনা সুতোর মালা তৈরি করো আমার নাম স্মরণ করে বেশ কিন্তু মা হাড়গুলো যে ধুচ্ছিলাম দেখলাম একটা হাড় জলে পড়ে গেল হয়তো কোন মাছ রঘু বল আমার স্বামীর হাঁটুর মালা চাকি গিলে ফেললো আমি কি করবো বলে জানি না কি করবো সেই রাঘব বলকে তুমি অভিশাপ করো যে যতদিন আমার স্বামীর প্রাণদান ফিরে পাবো না ততদিন যেন এই বিলেই থাকে
ভগবান, আমি তোমাকে অভিশাপ করলাম, যতদিন আমার স্বামী জীবদানে ফিরিয়ে পাবো না, জলের তলায় ডুবে থাকতে পারবে না, সব সময় সাঁতার কাটবে, সবাই যেন দৃশ্য করবে। এই জায়গাটার নাম দিলাম, আমার স্বামীর অস্থি ধুয়েছে বলে জায়গাটার নাম দিলাম অস্থিক ধোয়া। বড় বড় হাড়কে হাড়ে হাড়ে জল লাগিয়ে গলায় মালা করে নেব, আর ছোট ছোট হাড়কে জলে ধুয়ে আঁচলে পুটলা বেঁধে আমার স্বামীকে নিয়ে যাব। মাঝকে অভিশাপ দেবার সঙ্গে সঙ্গে দেখলাম এখানে আমি হারিয়ে গেলাম। আমি নিলক্ষ্য হয়ে পড়লাম। এক এক করে নদীর 3টি ধারা বয়ে আছে, কোনটা দিয়ে ভেসে গেলে আমি দেবতা নগরে যাব? আমি এখানে হারিয়ে গেলাম, আমি দিক ঠিক করতে পারি না, আমি কেমন করে যাব? তোমায় মিনতি করি দয়ার সাগরিকা, তুমি পথ বলে দাও, পথ বলে দাও, পথ বলে দাও, পথে বলে দাও, পথ বলে দাও। পথে বলে দাও, পথ বলে দাও, পথে বলে দাও, পথ বলে দাও, পথে বলে দাও, পথ বলে দাও। মোর সেবিকা, আমি যেখানে হারিয়ে গেলাম, নিলক্ষ্যই বললাম, এক এক করে নদীর 3টি ধারা বয়ে যাচ্ছে, কোনটা নদী দিয়ে কোনটা ধারা দিয়ে ভেসে গেলে দেবপুরে যাব। বুঝেছি বুঝেছি, তুমি তোমার দিক নির্ণয় করতে পারো না, তাই না? আমি হারিয়ে গেছি মা, এখানে আমি হারিয়ে গেছি। তবে শোনো সেবিকা, শোনো, তোমার জ্ঞান শক্তির মাধ্যমে পরীক্ষা করো 3 ধারের জল নয়, যেই ধারের জল হইবে খারোয়ানি, সেই ধার দিয়ে যাবে তুমি বেহুলা সুন্দরী। ধন্য ধন্য তোমার মহিমা। নীলবর্ণ জল আমি বামেতে ছাড়িলাম, দুগ্ধবর্ণ জল আমি ডানেতে এরিলাম। ওই তো মধ্যপথের জল, কাপড় কাচা সোডা এবং খাড়ের গন্ধ। মধ্যপথের জল যাই বই খারোয়ানি, এই ধারে ভেসে যাব বেহুলা দক্ষিণী। ওপারে সোনার গাঁও, এপারে ত্রিবেণী, সেথায় বসে কাপড় কাচি নাকি নিতুলা দোপানি। তোমার মায়া অপার মা, তোমার মায়া কেউ বুঝতে পারি না, জানি না আর কত মায়া ধরবে, কত ছলনা করবে, কত মায়া। বুঝতে
কালকে থেকে আর বলবো না। আর বেদন ভরে মা মাসিরা দিবেন পুলো ধনে